হে আমার মায়াবতী, কেমন আছো? কেমন আছো, কোথায় আছো, কিচ্ছু জানি না। অথচ একটা সময় ছিল যখন তুমি আমাকে ছাড়া কিচ্ছু বুঝতে না, আর আমিও তোমাকে ছাড়া কিচ্ছু বুঝতাম না। অথচ দেখো, সময়ের ব্যবধানে আজ আমরা কত দূর, কত ফারাক আমাদের মধ্যে। তুমি জানো, তোমাকে নিয়ে হাজারো কবিতা ছিল আমার সেই পুরনো ডায়েরিতে। সে কবিতার প্রতিটি শব্দেই শুধু তোমারই নাম। আমি জানি কোনোদিনও সেই কবিতাগুলো তোমার পড়া হবে না। সেই কবিতার শব্দগুলো কখনো তোমাকে কর্ণপাত করবে না। তবু আমি নিজেই মাঝে মধ্যে সেই কবিতাগুলো পড়ি, যখন তোমার কথা মনে পড়ে। আচ্ছা, তুমি কি জানো, তুমি কি বুঝো, তুমি কি কখনো অনুভব করো সেই হারিয়ে যাওয়া শৈশবের স্মৃতিগুলো? আমি রোজ বিকেলে খেলার ছলে ছুটে আসতাম তোমার পানে, মুগ্ধ নয়নে তাকিয়ে থাকতাম তোমার সেই অট্টহাসি, সেই দুষ্টু মুখে। আমার নিজের মধ্যেই খুঁজে নিতাম তোমাকে, তোমার ওই অজান্তে। তুমি হয়তো জানতে আমার পাগলামির কারণগুলো, তবুও চুপ থেকেছ, আমাকে ভাবিয়েছ। আর আমার ভাবনাতেই আমার দিনগুলো কেটে যেত। তোমাকে নিয়ে রোজ রোজ রাতে কবিতা লিখতাম। কি অদ্ভুত অদ্ভুত অনুভূতির পত্র! এখনো মনে পড়ে সেই কবিতা গুচ্ছগুলো। তবে প্রাপ্ত বয়সে এসে আমার হাসির ফোঁটা। সেই পত্রগুলো পোস্ট হতো, কিন্তু গন্তব্যে পৌঁছাতো না। আবার মাঝে মধ্যে পড়ার টেবিলে খোলা বইটা সামনে রেখে তোমাকে নিয়ে হারিয়ে যেতাম কল্পনার সুখ সাগরে। তুমি জানো, আমি সদর থেকে প্রায় প্রতি সপ্তাহে চলে আসতাম শুধু তোমারই সান্নিধ্যে। মা প্রায় বকাঝকা করত কেন চলে আসতাম। শুধু তাই নয়, মাঠে ছাগল চড়ানো, নদীতে সাঁতার কাটা, তোমার ওড়না আটকে যাওয়া কলা গাছের গোড়ায় যেটা আমি কুড়িয়ে নিয়েছিলাম, সেটা হয়তো তুমি কখনো জানতেই না। আবার সে গোল্লা ছুট, সে উটনি খেলা, সেই খেলার ছলে আমি তোমার হাত ধরতে চাইতাম। তুমি বুঝতে পারতে, তাই তুমি ধরতে দিতে না আমাকে। তার ওই ফলশ্রুতিতে আজও আমার সেই হাতটা শূন্যই রয়ে গেল। বিশ্বাস করো, সত্যি আমি আজ বড্ড মনে পড়ে আমার সেই শৈশবটা। তখন হয়তো ভাবতাম, তুমি কখনো হারাবে না আমার থেকে, এভাবেই হয়তো রয়ে যাবে আজীবন। আমি আবারও কুড়িয়ে পেতে চাই আমার হারানো সেই শৈশবটা। জানি কখনো ফিরে পাবো না।